দেখো আমি কেমন গোল গোল ঘুরতেছি আমার মালিকের সাথে। আমার মালিক ব্যায়াম করতেছে না নাচতেছে, আমি একটু নাচি। অ্যাক্টিং করতেছে, যে পাই ব্যথা সেই পাও রাখে আর এক পা উপরে উঠেই হাঁটতেছে। যাও আমিও একটু অ্যাক্টিং করলাম। এই ব্যায়ামটা আবার কেমন ব্যায়াম, আমি একটু করে দেখি। ও না, মালিকের মতো হচ্ছে না। চোখে আবার কি হইলো? কোন চোখটা? হ্যাঁ এই চোখটা। দেখো আমিও বাচ্চাদের মতো পা ঝুলাচ্ছি। পা ঝুলাতে তো দারুণ মজা। এই যে হলো, দেখো আমি এই টাকাটা কিভাবে ই করলাম। এই নাও টাকাটা, এটা কোনো ব্যাপার হলো? এই দেখো করে ফেললাম। বিলু একটু মাথা নাড়া তো আমার মতো। এই দেখো মাথা নাড়াচ্ছি।